দুপুরের রোদে ঝিমধরা পাহাড়ি গ্রাম, চারপাশে ছড়ানো ভাঙা সমাধি, যেন সময়ের বুকে স্থির হয়ে থাকা পাথরের নীরব প্রতিবিম্ব। তুরস্কের ভূমধ্যসাগরীয় উপকূলে হাঁটতে হাঁটতে যে কেউ থমকে যাবে এই অনিন্দ্য সুন্দর দৃশ্যে। কোথাও পাহাড় কেটে বানানো হয়েছে ঘর আকৃতির সমাধি, কোথাও আবার বিশাল ঢাকনাওয়ালা সার্কোফাগাস। স্থানীয়দের বিস্ময় আজও একই প্রশ্নে গিয়ে থমকে দাঁড়ায়, এমন ভারী পাথর কে কিভাবে তুলেছিল এত উপরে। স্যান্ডেলিনা সো, রূপচর্চায় আভিজাত্য। তুরস্কের ভূমধ্যসাগরীয় উপকূলে প্রায় 540 কিলোমিটার দীর্ঘ এক হাইকিং ট্রেইল ধরে হাঁটলে চোখে পড়ে প্রাচীন লিসিয়ান সভ্যতার নিদর্শন। ইতিহাসবিদরা বলছেন লিসিয়া ছিল পৃথিবীর প্রথম গণতান্ত্রিক সংঘবদ্ধ রাষ্ট্র, যেটি একসময় মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান প্রণেতাদের অনুপ্রাণিত করে। দক্ষিণ পশ্চিম তুরস্কের টেকি উপদ্বীপ জুড়ে বিস্তৃত এই অঞ্চল একসময় ছিল লিসিয়ানদের বসতি। খ্রিস্টপূর্ব 2য় শতকে গঠিত লিসিয়ান লীগ 23টি নগর রাষ্ট্রের এক ইউনিয়ন ছিল। বড় 6টি শহরের ভোট ছিল 3টি করে, মাঝারি শহরের 2টি আর ছোট শহরের 1টি। রাজধানী পাতারার ছিল কাউন্সিল চেম্বার বা বুলেটেরিয়ন, যেখানে নিয়মিত বসত প্রতিনিধি সভা। 1787 সালের জুনে ফিলাডেলফিয়ায় যুক্তরাষ্ট্রের সাংবিধানিক কনভেনশনে ভবিষ্যৎ প্রেসিডেন্ট জেমস ম্যাডিসন এই লিসিয়ান লীগের উদাহরণ টেনে আনেন। তিনি দেখান সমান ভোট নয়, বরং জনসংখ্যা অনুযায়ী ভোট বন্টনই গণতান্ত্রিক ব্যবস্থার মূল। পরবর্তীতে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদে সেই নীতি কার্যকর হয়। আজ লিসিয়ান ওয়ের পথে হাঁটলে চোখে পড়ে সেই সভ্যতার ছায়া। পাহাড়ি গ্রামে ছড়িয়ে আছে শত শত সমাধি, যেখানে কখনো পাথরের তৈরি সার্কোফাগাস, কখনো পাহাড় কেটে বানানো হাউস টম্ব। স্থানীয়রা এখনো অবাক হয়ে বলেন, 1000 বছর আগে কিভাবে এত বড় পাথরের ঢাকনা সরানো হয়েছিল। লিসিয়ার রাজধানী পাতারার সর্বত্র এখন ধ্বংসাবশেষ। নদী ভরাট হয়ে যাওয়ায় প্রাচীন বন্দর শহরটি ধীরে ধীরে বিলীন হয়ে গেছে। তবে পুনর্নির্মিত কাউন্সিল চেম্বারে দাঁড়ালে কল্পনা করা যায় সেই সময়ে কিভাবে প্রতিনিধিরা বসে রাষ্ট্রের নানা বিষয় নিয়ে আলোচনা করতেন। ইতিহাসবিদ মতেস্কিয়া একে বলেছিলেন প্রাচীন বিশ্বের সবচেয়ে নিখুঁত সংবিধান। আর আজকের ইতিহাস বলছে লিসিয়ানদের বহু সমাধি শূন্য হলেও তাদের সবচেয়ে অমর রেখে যাওয়া উত্তরাধিকার এখনো আলো ছড়াচ্ছে গণতন্ত্রের এক অমর ধারণা নিয়ে। রোমান্স তালুকদার, কালবেলা।